আসসালামু আলাইকুম। অনেক দিন পর তুষারের দিনের সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হলাম আজ আপনাদের সাথে। যারা নিউ ইয়র্কে থাকেন তারা তো জানেনই নিউ ইয়র্কে কিছুদিন আগে কি পরিমাণ স্নো পড়েছে। চেষ্টা করব আজ সারা দিন তুষার পড়ার কিছুটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে। স্নো পড়া দেখতে যেমন আমার ভালো লাগে, আশা করি কম বেশ সবারই খুব ভালো লাগে বরফ পড়ার এই সুন্দর দৃশ্য দেখতে। যারা উইন্টার কান্ট্রিতে থাকেন বা যাদের যেখানে বরফ পড়ে তারা তো সবাই এই বরফ পড়ার দৃশ্য খুব উপভোগ করেন, বাট যারা খুব কাছাকাছি এই সুন্দর স্নো পড়ার দৃশ্যটা দেখতে পারেন না, তাদের জন্যই মূলত এই স্নো ব্লগগুলো শেয়ার করা। আমি গত বছরও আপনাদের সাথে এই স্নো পড়ার ব্লগ শেয়ার করেছিলাম, যেটা আপনারা অনেকেই অনেক পছন্দ করেছেন। তাই ভাবলাম এই বছরও কিছুটা স্নোর ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। যখন আমি আপনাদের জন্য এই ব্লগটা তৈরি করছিলাম তখন সকাল 8টা বাজে। আমি এবং আমার হাজব্যান্ড খুব সকালেই নিউ ইয়র্ক ম্যানহাটনে গিয়েছিলাম একটা কাজে। সো সাবওয়ে স্টেশনে যাওয়ার সময় হাঁটতে হাঁটতেই আপনাদের সাথে কিছুটা ব্লগ শেয়ার করলাম। প্রচুর স্নো পড়েছে এই বছর নিউ ইয়র্কে। 2 দিন একটানা এই স্নো পড়ার কারণে নিউ ইয়র্কের কিন্তু জরুরি অবস্থাও ঘোষণা করা হয়েছিল। ইমার্জেন্সি ছাড়া কেউই ঘর থেকে বের হচ্ছিল না এই স্নোর কারণে। যেহেতু আজকের ম্যানহাটনে আমাদের একটা পার্সোনাল কাজে যাচ্ছি, আর এই কাজের অ্যাপয়েন্টমেন্টটা আমাদের অনেক আগেই নেওয়া ছিল, তাই বাধ্য হয়েই আমাদের এই স্নোর দিনে বের হতে হয়েছিল সকাল সকাল। স্নো পড়া দেখতে যেমন সুন্দর লাগে, স্নো পড়ার পর যারা স্নো কান্ট্রিগুলোতে থাকে তাদের কিন্তু কষ্ট অনেক হয়। যাদের নিজের বাড়ি তাদের বাড়ির বাইরে স্নোগুলো ক্লিন করতে অনেক কষ্ট, ঠিক তেমনি গাড়িতে যেভাবে স্নো পড়ে থাকে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িগুলোতে কি পরিমাণ স্নো পড়েছে। এই স্নো পড়া শেষ হলে গাড়িগুলো ক্লিন করতেও কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আর এই স্নোর সময় কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যেতেও খুব সাবধানে হাঁটতে হয়, কারণ এই রাস্তাগুলো খুব স্লিপি থাকে, পা পিছলে পড়ে যাওয়ার চান্স অনেক থাকে সেক্ষেত্রে। হাঁটতে হাঁটতে আমি আমার হাজব্যান্ড চলে এলাম সাবওয়ে স্টেশনে। আমরা আসলে মূলত ট্রেন স্টেশনকে সাবওয়ে বলে থাকি, যারা জানে না তাদের উদ্দেশ্যে বললাম। স্নো থাকলেও বাস বা গাড়ি বন্ধ থাকলেও সাবওয়েগুলো কিন্তু সবসময় ওপেন থাকে। সেই জন্য যেদিন স্নো পড়ে সেদিন মূলত আমরা সাবওয়ে বা ট্রেনটাই ইউজ করে থাকি। এটা খুব ইজিলি আমাদের যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। এই তো চলে এলাম আমরা ম্যানহাটন। এখন যেই জায়গাটা শেয়ার করছি এটা হচ্ছে নিউ ইয়র্ক ম্যানহাটনের সেন্ট্রাল পার্ক। নিউ ইয়র্কে যারা থাকে তাদের জন্য খুব পপুলার এবং বড় একটি পার্ক হচ্ছে এই সেন্ট্রাল পার্ক। আমি এখনও আপনাদের সাথে সেন্ট্রাল পার্কের ব্লগ শেয়ার করিনি, ইনশাল্লাহ সামারে চেষ্টা করব এই সেন্ট্রাল পার্কের একটি ব্লগ শেয়ার করতে। এই সেন্ট্রাল পার্ক শীতের সময় দেখতে যেমন সুন্দর, গরমও কিন্তু অসম্ভব সুন্দর এই পার্ক। স্নোর সময় এই স্নো পড়া দেখতেও অনেকে সেন্ট্রাল পার্কে আসে। সো যেহেতু সেন্ট্রাল পার্কের কাছাকাছি আমাদের কাজটা ছিল, তাই ভাবলাম কিছুটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করি এই সেন্ট্রাল পার্কের স্নো পড়ার পরের অবস্থা। এই সেন্ট্রাল পার্কে এক এক সিজনে এক এক সৌন্দর্য আসলে উপভোগ করা যায়। স্নোর সময় যেমন এই সেন্ট্রাল পার্ক চারদিকে সাদা চাদরে বিছিয়ে থাকে, ঠিক তেমনি অটাম এবং সামারেও এই সেন্ট্রাল পার্কের সৌন্দর্য অসাধারণ। আপনারা স্নো পড়া দৃশ্যটা উপভোগ করতে থাকুন, আমি আর আজকে কথা বাড়াচ্ছি না। আশা করি আমার আজকের এই স্পেশাল স্নোর ব্লগটি আপনাদের ভালো লাগবে দেখতে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।